আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল মেঘলাস কিচেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই রমজানটা যেহেতু খুব গরমে, তাই যে কোনো লাইট খাবারই কিন্তু আমাদের ইফতারির টেবিলে সবারই কাম্য। তো আজকে আমি আপনাদের জন্য খুব সহজে কিমা চপ তৈরি করে দেখাবো। আশা করি আজকে এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপির আপডেটগুলো আপনারা সবাই পেয়ে যান। তো চলুন দেখি এই মজাদার কিমা চপটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে তৈরি করছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি 1/4 কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা দিয়ে ফোড়ন। আপনারা আপনাদের যে কোনো পছন্দের ফোড়ন এখানে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবার এই রসুন কুচিটাকে একটু তেলে ভেজে নিচ্ছি প্রথমে, যাতে করে কালারটা সুন্দর আসে। এরপর যখন রসুনটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এগুলোকে একটু নরম করে ভেজে নিচ্ছি। যখন নরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে 1/2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1/2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1/2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, 1/2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিচ্ছি, আমার ঘরে তৈরি করা 1/2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায় তেলের মধ্যে। এরপর যখন পানিটা দেয়া হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এবার এই মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিকেন কিমা দিয়ে দিচ্ছি। আমি 300 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর কিমা করে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও এই মুরগির মাংসটাকে কিমা করে নিতে পারেন। এবার এই মশলার সাথে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে করে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর মাংসটা থেকে কিন্তু কিছু পরিমাণ পানি ছাড়বে, তো তখন মাংসটা কিন্তু অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে 3-4টা কাঁচামরিচ আমি কেটে দিয়ে দিয়েছি, আর দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ সেদ্ধ আলু ম্যাশড করা। আমি আলুটাকে সেদ্ধ করে খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এবার এই চিকেন কিমার সাথে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন কিমার বদলে এখানে বিফ কিমা কিংবা মাটন কিমা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত এই আলু এবং মাংসের কিমাটা ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করেছি। আর যখন দেখতে পাবেন যে মাংসটা তেল ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে যে এটা রান্না হয়ে গিয়েছে। তো এবার নামিয়ে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি, যাতে করে এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যেতে পারে খুব দ্রুত। এটাকে একটু ছড়িয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তো তারপরে কিন্তু এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ মিশ্রণটা সব দিকে ভালোভাবে মিশে যেতে পারে, সেজন্য ভালোভাবে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখতে পাবেন যে এটা থেকে খুব সুন্দরভাবে চপ গড়া যাচ্ছে। ঠিক তখনই এর থেকে কিছু কিছু অংশ নিয়ে হাতের সাহায্যে এভাবে ঠিক চপ করে নিতে হবে। তো আপনারা চপের সাইজটা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তো এভাবে করে আমি সব কটা চপ তৈরি করে নিচ্ছি। চপগুলো তৈরি করে আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে 3 দিন পর্যন্ত রেখে তারপর এগুলোকে ভেজে খেতে পারবেন। আর যদি ফ্রিজে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে একটা ছড়ানো প্লেটে এভাবে ছড়িয়ে তারপর ফ্রিজের ডিপে রেখে দিয়েছি প্রায় 1 ঘন্টার জন্য। তারপর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার একটা জিপলক ব্যাগের মধ্যে এই চপগুলোকে ভরে ডিপে সংরক্ষণ করা যাবে প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত। আর আপনারা যখন ইচ্ছা তখন বের করে তারপর চাইলে বেসনে গড়িয়ে এটাকে ভেজে নিতে পারেন, কিংবা ডিম এবং ব্রেড ক্রাম্ব দিয়ে গড়িয়েও কিন্তু এই চপটা খেতে খুব ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো তুলে একটা জিপলক ব্যাগে ভরে নিচ্ছি, যাতে করে আমি এটা সংরক্ষণ করতে পারি। এবার কিছু চপ ভাজার জন্য এখানে আমি ছোট একটা পাত্রে তেল দিয়ে দিচ্ছি, যাতে করে ডুবো তেলে এই চপগুলো ভেজে নেওয়া যায়। এবার কিছু চপ আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এখানে আমি বেসন গুলিয়ে নিয়েছি, আর বেসন গোলানোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা সেটা চেক করে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বেসন কিভাবে তৈরি করবেন এবং তা সংরক্ষণ করবেন, এছাড়াও গোলা তৈরি করবেন পারফেক্টভাবে, তার রেসিপি আমি শেয়ার করেছি।
তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এই চপগুলোকে সাবধানে ছেড়ে দিতে হবে প্রত্যেকটা চপকে। আর ওভার ক্রাউডেড করে এগুলোকে ভাজা যাবে না, একটু ফাঁকা ফাঁকা রেখে তারপর এগুলোকে দিতে হবে, কারণ এগুলো তেলে দেওয়ার পরে কিন্তু এমনিতেই কিছুটা ফুলে যাবে। যখন 1 মিনিট হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে, এতে করে এর শেপটা কিন্তু গোলাকৃতির হবে। এরপর আবারও উল্টে পাল্টে নিয়ে এটাকে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত কাঙ্ক্ষিত কালার আসছে ঠিক ততক্ষণ ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে এবং এটা পারফেক্টলি কুক হয়ে যাবে তখন এটাকে তুলে নিয়ে একটা কিচেন টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি, যাতে করে এক্সট্রা যে তেল সেটা যাতে কিচেন টিস্যু টেনে নিতে পারে। এতে করে এক্সট্রা তেল চলে যাওয়ার ফলে এটা কিন্তু হেলদি হয়ে যাবে। এই তো এভাবেই সবগুলো চপকে আমি ভেজে নিয়েছি আর এটাকে ডেকোরেশন করে সার্ভ করে দিয়েছি। যে কোনো খাবারই ডেকোরেশনের ফলে কিন্তু সেটা দেখতে যেমন সুন্দর লাগে আর আকর্ষণীয় হয়ে ওঠে, এতে করে সবার খাবার স্পৃহাও অনেকটাই বেড়ে যায়। আশা করি আজকে এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখি একটা চপ ভেঙে এর ভেতরটা কেমন হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আশা করি আজকে এই রেসিপিটা আপনারা সবাই বাসায় তৈরি করবেন। তৈরি করলে অবশ্যই ফিডব্যাক জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। এই রমজানে বেশি বেশি করে সবার জন্য দোয়া করবেন, সাথে আমার জন্যও দোয়া করবেন, যাতে করে আমার ফ্যামিলি নিয়ে আমিও ভালো থাকতে পারি। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।